গরম আর বর্ষাকালে ফুল পাওয়ার জন্য আজকে দোপাটি গাছ বসাচ্ছি। একদম ছোট থামপটের চারা গাছ কিনে এনেছি, তাই জন্য কাগজের যে কাপগুলো পাওয়া যায় তার মধ্যে চারাগুলোকে বসিয়ে একটু বড় করে নিচ্ছি। তারপর 6 ইঞ্চি বা 8 ইঞ্চি টবে বসিয়ে দেবো। এমনি ডাইরেক্ট মাটিতেও বসাতে পারি। দোপাটি গাছ যে কোনো জায়গায় খুব ভালো ফুল দেয়। শীতকালীন ফুল গাছের টব থেকে যে মাটিগুলো পেয়েছি সেই মাটিটাই একটু চেলে নিয়ে এই গাছগুলো বসিয়ে বড় করে নিচ্ছি।